আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে অরিজিনাল এসটিক আইসি আমরা কীভাবে চিনবো। আমরা অনেকেই জানি এসটিক আইসি সেনিও কোম্পানি বানানো বন্ধ করে দিয়েছে, অরিজিনাল এসটিক আইসি মার্কেটে আর পাওয়া যায় না। আমরা মার্কেট থেকে একটি আইসি ক্রয় করেছি, এই যে আইসিটি এসটিকে 400-150। এই আইসিটি নকল আইসি। এই যে এটির ব্যাক সাইডটা দেখুন, পুরোপুরি সাদা। এই আইসিটি অনেক হালকা। এইটি একটি অরিজিনাল এসটিক আইসি। এই যে সনিডেক্সের থেকে খোলা, এই যে অরিজিনাল এসটিক আইসির এই যে এখানে একটু টেক্সচার ভাব। ব্যাক সাইড একটু তামাটে কালার। ব্যাক সাইডে লেখা রয়েছে, ব্যাক সাইড খুবই স্মুথ ফিনিশড। আর এই আইসিটির ওইটার তুলনামূলক অনেক বেশি। এই আইসিগুলো অরিজিনাল সনিডেক্সের থেকে কালেকশন করা, যার জন্য এগুলো হচ্ছে আপনার নকল হওয়ার চান্স থাকে না, এগুলো সবগুলো অরিজিনাল হওয়ারই চান্স থাকে। এই আইসিগুলো পারফরমেন্স খুবই সুন্দর দেয়, খুবই দুর্দান্ত পারফরমেন্স দেয়।